এটা এটা হুন্দাই ডিএম সান্তাফি, মডেল ইয়ার হচ্ছে 2016। তো এই গাড়িটা কাস্টমার কমপ্লেন ছিল গাড়িটা ঠান্ডা হচ্ছিল না, একদমই ঠান্ডা নাই। তো আমি ফাইনালি গাড়িটা কাস্টমার সিমটম অনুযায়ী আমি চেক করলাম, আমি দেখলাম যে না, কাস্টমার ঠিকই বলেছেন, ওনার গাড়িটাতে একদম ঠান্ডা আসতেছে না। তো ফাইনালি আমি চেক করলাম, আমি কিছু সমস্যা পেয়েছি, কিছু আমি পার্টস চেঞ্জ করেছি। তো আলহামদুলিল্লাহ এখন গাড়িটা ওকে আছে। তো আমি অলরেডি এখন স্টার্ট করে গাড়িটাকে চেক করতেছি। তো আসলে আমরা হাইব্রিড নন হাইব্রিড সব ধরনের গাড়ি নিয়ে কাজ করি। আমি নিজেও হুন্দাই সার্ভিস টেকনিশিয়ান হিসেবে লং টাইম জব করেছি। তো আপনাদের হুন্দাই গাড়ি নিয়ে যে কোনো ধরনের সমস্যা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি এসি, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সব ধরনের কাজে করে থাকি। আর হুন্দাই তো আসলে হুন্দাই টুসন, হুন্দাই অ্যাকসেন্ট, সান্তাফি, হুন্দাই সোনাতা, এই গাড়িগুলোতে আসলে নর্মালি কিছু কিছু সমস্যা আমি এজ এ সার্ভিস টেকনিশিয়ান হিসাবে আমি যখন কাজ করেছিলাম আমি অনেকগুলাই সমস্যা পেয়েছিলাম। তো বিশেষ করে এসি কনসার্নটা এটা একেবারে কমন। তারপরে হলো অ্যাক্সেনের কথা যদি বলতে যাই, অ্যাক্সেনে গিয়ার শিপশক সমস্যা করে, গাড়ি স্লোতে উঠতে চায় না। তো অনেক সময় ধাক্কা মেরে গাড়িটা সামনের দিকে যায় বা অ্যাক্সেলেশনটা পুর হয়, এই ধরনের সমস্যাগুলো অ্যাভেলেবেল হয়ে থাকে। তো আদার্স অনেক ধরনের সমস্যাগুলো হয়, ইঞ্জিন ওভারহিটের সমস্যা টুকিটাকি পেয়েছি অনেক, সাসপেনশন সমস্যা এগুলো তো কমন। আর আমাদের বাংলাদেশে যেহেতু রাস্তার কন্ডিশন অত ভালো না, সেক্ষেত্রে সাসপেনশনের সমস্যাটা একটু বেশি থাকবে। যাই হোক, আপনাদের হাইব্রিড নন হাইব্রিড নিসান, হুন্দাই, ল্যান্ড রোভার, জাগুয়ার যে কোনো ধরনের ব্র্যান্ড নিয়ে যে কোনো সমস্যা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ধরনের কাজগুলো অ্যাভেলেবেল করে থাকি। বিশেষ করে আমি হাইব্রিড নন হাইব্রিডের উপরে অনেকগুলো ট্রেনিং করেছি। তো আমরা অলরেডি ঠান্ডা, আমাদের টেম্পারেচার গেজ লাগানো আছে অলরেডি, এখানে কুলিং দেখাচ্ছে 7.7 অলরেডি আমাদের ইনসাইড টেম্পারেচার আছে বর্তমানে। তো আপনাদের এই ধরনের কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।